কবিতার নাম কবিতার অমর অস্তিত্ব। মানুষ মরে যাক, তবু কবিতারা বেঁচে থাক পৃথিবীর বুকে অমরত্বের সুখে, যেখানে আর শোনা যাবে না ধুঁকে ধুঁকে মরা যক্ষা রোগীর ক্ষুধার্ত কাশির শব্দ, যেখানে শরীরের মতো হবে না যারা আর সহজেই উপলব্ধ। তবু লুব্ধ দৃষ্টি লোলুপ নয়নে কাজল আঁকে, যেন সে ভালোভাবেই জানে কোন বিস্ময়সূচক রেখায় বেশ মানায় তাকে। তবু জানা যায় না জমকালো মেঘে বজ্রের উৎপত্তি, আর কবিতারা নিছকই প্রলাপ নাকি গল্প হলেও সত্যি। অল্প অল্প ভাষারা যখন কল্পনাকে ভর করে নিজের পায়ে দাঁড়াতে চায়, ঠিক তখনই বুঝি বাস্তবতা ছন্দবিহীন দ্বন্দ্ব হয়ে বুঝিয়ে দিয়ে যায় ওরা শুধু কবিতা নয়, ওরা বেঁচে থাকার উপায়। যেখানে কৃপার জোরে ভক্ত হওয়া কাজটা খুবই শক্ত, কলমের আঁচড়ে লিখছ যা তা কান্না নাকি রক্ত। তবু তপ্ত মরুর মরীচিকা আজও গুপ্তধনের আশায়, গাঙে ভাষায় শখের ভাঙাতরি অবাক ভালোবাসায়। ওরা লোক হাসাতে জোকার সাজে কোনো জীবন্ত মজলিসে, আর অমৃতের আফসোস অবহেলায় তৃষ্ণা মেটায় বিষে। তবু সান্ত্বনা আজও অপেক্ষাতে আক্ষেপ করে হাসে, কবিরা পাগল ওদেরকে আর কেই বা ভালোবাসে। ওরা হাসে, তবু সেই হাহাকারের সুর ছুঁতে পারে না হৃদয়, ছুটে যেতে পারে না বহুদূর। ওরা থমকে দাঁড়ায় মাঝপথে নীরব কবিতা হয়ে, যেন কোনো সদাহাস্য ডাস্টবিন যা জীবনের জঞ্জাল সময়ের মতোই নিঃশব্দে যায় বয়ে। ক্ষয়ে যাওয়া সুখ আর ভেঙে যাওয়া বুক তবু কি বুঝতে পারে, নীরব কবিতা স্বপ্নচারিণী ওই স্বপ্নেই ঘুম কারে। কল্পলোকের কাব্যেই শুধু যায় তারে বুঝি দেখা, বাস্তবে তার সুখী সংসার শুধু তুমি রয়ে গেলে একা। তবু আমার একলা ঘরের দেশ আজও পড়ে চলে মানচিত্রের ভাষা, কোনো মেসোপটেমিয়ান মাদকের মতো, যার নিস্তব্ধ নেশার ঘোর সহজে বোঝা যায় না। ঠিক যেমন নীলাঞ্জনার খোলা চুলে গুঁজে রাখা প্রথম প্রেমের গোলাপের মতোই কুকুরের ঘেউ ঘেউতেও কবিতা লুকিয়ে থাকে, কিন্তু তাদের সহজে খোঁজা যায় না। ইতি কিট।